নমস্কার বন্ধুরা, আরো একবার তোমাদেরকে ইঞ্জিনিয়ার্স ডেডিকেশন ইউটিউব চ্যানেলে ওয়েলকাম জানাচ্ছি। এর আগের ভিডিওতে আমরা বিল্ডিং কনস্ট্রাকশন এই সাবজেক্টটার সাজেশন নিয়ে আলোচনা করেছিলাম এবং তখনই বলেছিলাম নেক্সট ভিডিওতে আমরা বিল্ডিং কনস্ট্রাকশনের যে নিউমেরিক্যাল এসছে সেই নিউমেরিক্যাল নিয়ে ডিটেল ডিসকাশন করব। তো একটা টাইপেরই নিউমেরিক্যাল এসছে, একটা তোমাকে সার্টেন ফাউন্ডেশনের উইথ আর ডেপথ বার করতে বলেছে। সেই সেম অঙ্ক আলাদা আলাদা ডাটা নিয়ে 2009, 2013, 2017-তে ফ্রেম করা হয়েছে, মানে একই কোশ্চেন মানে ডিফারেন্ট ডিফারেন্ট ডাটা নিয়ে ফ্রেম করা হয়েছে। তো চলো আর দেরি না করে আমরা সেই অঙ্কটা দেখে নেবো। তো রিসেন্ট ট্রেন্ডে যদি যাই তো 2017-তে কোশ্চেনটা এসছে, 2009-ও এসছে, 2013-তেও এসছে। 2017-তে প্রথম কোশ্চেন ছিল যে স্টেট দ্য মেথড অফ ডিটারমাইনিং দ্য উইথ অ্যান্ড ডেপথ অফ ফাউন্ডেশন অফ এ বিল্ডিং। তো অ্যান্সারটা হবে বাই র্যানকিনস মেথড। র্যানকিন মেথড দিয়ে কিন্তু এটা বার করা যায়। তো ফর্মুলাটা কি উইথ অ্যান্ড ডেপথ অফ ফাউন্ডেশন সেটা প্রথমে দেখে নেবো। তো র্যানকিনস ফর্মুলাতে যে আমার ডেপথের ফর্মুলা ডি মিনিমাম সমান হয় কি, ডি মিনিমাম সমান হয় কিউ বাই গামা ইন্টু 1 - sin phi/1 + sin phi তার হোল স্কোয়ার। যেখানে কিউ হচ্ছে কি, যেখানে হচ্ছে কিউ হচ্ছে ইন্টেন্সিটি অফ লোড এট দ্য বেস অফ দ্য ফুটিং, মানে যেটা প্রেসার তোমাকে বলে দেবে ইন কিলো নিউটন পার মিটার স্কোয়ার কিউটা। ডি মিনিমামটা হচ্ছে মিনিমাম ডেপথ, গামাটা হচ্ছে কি ইউনিট ওয়েট অফ সয়েল ইন কিলো নিউটন পার মিটার কিউব, আর ফাইটা হচ্ছে অ্যাঙ্গেল অফ রিপোজ। তাহলে কিউটা হচ্ছে প্রেসারটা, গামাটা হচ্ছে ইউনিট ওয়েট অফ সয়েল, আর ফাইটা হচ্ছে অ্যাঙ্গেল অফ রিপোজ। এগুলো সব গিভেন থাকলে তুমি মিনিমাম ডেপথ বার করতে পারবে বাই র্যানকিনস ফর্মুলা। আর একটা আছে, আরো একটা ফর্মুলা তোমাদেরকে জানতে হবে, যেটা হচ্ছে ডেপথ উইথ অফ ফাউন্ডেশন। উইথ অফ ফাউন্ডেশনের কি ফর্মুলা, বি সমান W/QS। যেখানে ডাব্লিউটা কি না, ডাব্লিউটা হচ্ছে টোটাল লোড, আর কিউএসটা কি, কিউএসটা হচ্ছে সেফ বিয়ারিং প্রেসার, আর বিটা তুমি যেটা বার করবে সেটা হচ্ছে উইথ অফ ফাউন্ডেশন। তো এটা দিয়ে একটা অঙ্ক তোমাদের 2000 ইয়েতে ফ্রেম হয়েছিল, 2013-তে ফ্রেম হয়েছিল, 2017-তে ফ্রেম হয়েছিল, 2013-তেও ফ্রেম হয়েছিল, 2009-এও ফ্রেম হয়েছিল। তোমাকে দেখো অঙ্কটা বলে দিয়েছে, অঙ্কটায় স্পষ্ট বলে দিয়েছে যে আমাকে উইথ অ্যান্ড ডেপথ অফ ফাউন্ডেশন বার করতে বলেছে। গিভেন আছে কি না, লোডটা এত কিলো নিউটন পার মিটার, এত লোড ক্যারি করছে, এটা 160 কিলো নিউটন পার মিটার রান লোড ক্যারি করছে। সেফ বিয়ারিং ক্যাপাসিটি মানে কিউটা বলে দিয়েছে 200 কিলো নিউটন পার মিটার স্কোয়ার, যেটা কিউ এস বলতে পারো। র্যাঙ্কিস ফর্মুলায় গামাটা বলে দিয়েছে, সয়েলের ইউনিট ওয়েট, ফাইটা বলে দিয়েছে, আরো একটা বলে দিয়েছে সেলফ ওয়েট অফ দ্য ফুটিং এট দ্য রেট অফ 10% অফ টোটাল লোড, মানে যত লোড ক্যারি করছে তার 10% হচ্ছে সেলফ ওয়েটও আমাকে ইনক্লুড করতে হবে। তাহলে অঙ্কটা আমার খুবই সোজা অঙ্ক, জাস্ট ফর্মুলা ফেলো অঙ্ক হয়ে যাবে। তাহলে আমাকে প্রথমে টোটাল লোডটা ক্যালকুলেশন করবো। তাহলে অঙ্কটা করেছি, প্রথমে কি, প্রথমে বলে দিয়েছিল যে কত লোড ক্যারি করছে ওয়ালটা। তো আমার যে লোড ক্যারি করছে সেটা বলে দিয়েছিল 160 কিলো নিউটন পার মিটার লোড ক্যারি করছে। তো লিখে দিয়েছি 160 কিলো নিউটন পার মিটার লোড ক্যারি করছে। তারপর সেলফ ওয়েট বলে দিয়েছিল দেখো 10% অফ টোটাল লোড। তাহলে এত লোডের উপর 10% হচ্ছে আমার কি, এত লোডের 10% হচ্ছে সেলফ ওয়েট। তাহলে এই লোডটা ছিল 160 কিলো নিউটন, তার 10% বলতে 160 ইন্টু 10/100, তাহলে 16 কিলো নিউটন পার মিটার, এটা হচ্ছে সেলফ ওয়েট। তা টোটাল লোড কত হবে, মাথার উপরে লোড আছে 160, নিজের লোড আছে 16, তাহলে টোটাল লোড কত, 160 প্লাস 16 176, তাহলে আমি টোটাল লোড পেয়ে গেলাম। এবার উইথ অফ ফাউন্ডেশনের ফর্মুলা কিছুক্ষণ আগেই পড়লাম যে টোটাল লোড বাই সেফ কেয়ারিং ক্যাপাসিটি, আর এখনই পড়লাম উইথ অফ ফাউন্ডেশন বি সমান W/QS, যেখানে W হচ্ছে টোটাল লোড আর QS হচ্ছে সেফ বিয়ারিং ক্যাপাসিটি। তো টোটাল লোড পেয়ে গেছি 176 কিলো নিউটন পার মিটার। সেফ বিয়ারিং ক্যাপাসিটি দেখো অঙ্কতে বলে দিয়েছিল QS কত, 200 কিলো নিউটন পার মিটার স্কোয়ার, বসিয়ে দিলাম। তাহলে 176/200 করে আমার অ্যান্সার চলে এলো। সমস্ত কিছু কিলো নিউটন মিটারে এসেছি, তাহলে অ্যান্সার আছে মিটারে। এটা হলো 0.88 মিটার, এটা গেল উইথ অফ ফাউন্ডেশন। এবার এই উইথটাকে যদি তুমি মিটার থেকে মিলিমিটারে কনভার্ট করো, তাহলে 100 দিয়ে 1000 দিয়ে গুণ করবে, 1000 দিয়ে গুণ করলে 880 মিলিমিটার, এটা পেয়ে গেল উইথ অফ ফাউন্ডেশন। এবার ডেপথ অফ ফাউন্ডেশনের ফর্মুলা তো এখনই দেখালাম যে ডেপথ অফ ফাউন্ডেশনের ফর্মুলা কি, পি বাই গামা বা কিউ বাই গামা 1 - sin phi/1 + sin phi, যেখানে পিটা হচ্ছে কি, পিটা ছিল সেফ বিয়ারিং প্রেসার বা কিউ বলতে পারো, সেটাকে দেখো কিউ লেখা ছিল, আবার পিও বলতে পারো, যা বলবে। তো এখানে কিউ লেখা ছিল, কিউ লিখতে পারো। তাহলে কিউ বাই গামা 1 - sin phi/1 + sin phi। কিউ জানো বলে দিয়েছে 200 সেফ বিয়ারিং প্রেসার, গামা বলে দিয়েছে 20 কিলো নিউটন পার মিটার কিউব, ফাই বলে দিয়েছে 30 ডিগ্রি। দেখো এখানে সবকিছুই বলে দেওয়া ছিল, অঙ্কর মধ্যে সবকিছুই গিভেন ছিল, যে কিউ বলে দিয়েছে দেখো 200 কিলো নিউটন পার মিটার স্কোয়ার, গামা বলে দিয়েছে 20 কিলো নিউটন পার মিটার কিউব, আর ফাই বলে দিয়েছে 30 ডিগ্রি। বসিয়ে দাও, তাহলে ডেপথ অফ ফাউন্ডেশনও পেয়ে যাবে। ডেপথ অফ ফাউন্ডেশন এখান থেকে পেয়ে গেলে 1.11 মিটার, মিটারকে যদি মিলিমিটার করো 1000 দিয়ে গুণ করে দাও 1110 মিলিমিটার। তো এই একটা টাইপের অঙ্ক তোমাদের পরীক্ষায় আসে। এবার 2009 আর 2013 প্রবলেমটা কি এসছে সেটা দেখে নেবো। এটা 2009 এসছে আর তারপরে 2013-তে এসছে। তো অঙ্কতে যাওয়ার আগে বলি, তোমরা যদি কেউ জিলেট এর প্রিপারেশন স্টার্ট করতে চাও 2023 জিলেট কে, মানে তোমরা 2023-এ জিলেট দেবে যারা থার্ড সেমে পড়ছো,
তো সেই জিলেটের ক্লাস আমাদের স্টার্ট হবে 10 জুলাই থেকে। ব্যাচের ফিচার 3 দিন উইকলি ক্লাস হবে, ফুল সিলেবাস কভার হবে, মোবাইল অ্যাপে ক্লাস নেওয়া হবে, ক্লাসের পর 1 ঘন্টা পর রেকর্ডিং চলে আসবে, 5 দিন ডিপিপি ক্লাস হবে, এবং ফিস মাত্র 400 রুপিস। যারা জয়েন করতে চাও জয়েন করতে পারো। এটা গেল জিলেটের ব্যাচে। এবং থার্ড সেমিস্টার ব্যাচেও যদি, ফোর্থ সেমিস্টার ব্যাচে কেউ যদি এনরোল করতে চাও, ফোর্থ সেমিস্টারের ক্লাসও স্টার্ট হবে 10 জুলাই থেকে। সেম ফিচার, 2 দিন ক্লাস হবে এখানে, এবং ফুল সিলেবাস কভার করাবে এক্সামের আগে, এবং তার সাথে তোমাদের এমসিকিউ সলিউশন, প্রিভিয়াস ইয়ার সলিউশন সমস্ত কিছু প্রোভাইড করা হবে, সাজেশন সমস্ত কিছু প্রোভাইড করা হবে। আর যদি কেউ এই সাবজেক্টটা বিল্ডিং কনস্ট্রাকশন এই সাবজেক্টটার সাজেশন নোট যদি চাও উইথ এমসিকিউ এসিকিউ ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস ট্রু অ্যান্ড ফলস, সেটা হচ্ছে 150 টাকা। 3টে পিডিএফ একসাথে পেয়ে যাবে। 3টে পিডিএফ, একটা পিডিএফ এমসিকিউ থাকবে, একটা পিডিএফ এ টোটাল নোটসটা থাকবে, আর একটা পিডিএফ এর সাজেশন নোটস থাকবে। তো 3টে পিডিএফ 150 টাকায় পেয়ে যাবে। কেউ যদি ইয়ার ফল নিতে চাও 2015 থেকে 2021 সেটাও পেয়ে যাবে। 2015 থেকে 2021 এমসিকিউ ভিডিও সলিউশন অলরেডি করানো হয়েছে। যারা ভিডিওটা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, ভিডিওটা অবশ্যই দেখে নাও। এবার দেখে নেবো 2013 আর 2013-তে কি অঙ্ক। তো 2009 আর 13-তে দেখো সেম অঙ্ক, ফর্মুলাটা অব্দি বলে দিয়েছিল যে ফাইন্ড দ্য উইথ অ্যান্ড ডেপথ অফ ফাউন্ডেশন। সেম অঙ্ক, 140 কিলো নিউটন পার মিটার, ওখানে ছিল 160, তাহলে এখানে 140 হয়ে গেল। তার 10% মানে আরো 14 কিলোমিটার, মানে টোটাল লোডটা এখানে যেটা 176 হয়েছিল সেটা হয়ে যাবে 154, এখানে 140, 140 এর 10% মানে 14, তাহলে এটা হয়ে যাবে 154। টোটাল লোড হয়ে যাবে 154 বাই সেফ বিয়ারিং ক্যাপাসিটি। সেফ বিয়ারিং ক্যাপাসিটি কত বলে দিচ্ছে দেখো 200, তাহলে 154 বাই 200, 154 বাই 200 করলে দেখো উইথ অফ ফাউন্ডেশন 0.77 বেরিয়ে গেল। আর ডেপথ অফ ফাউন্ডেশন সেমি আসবে, কারণ কিউ বাই গামা, কিউটা দেখো সেমি আছে 200, গামাটাও দেখো সেমি আছে। এটা গামা আর কি, এটা ডাব্লিউ আর গামা একই সেম, মানে ইউনিট ওয়েট অফ সয়েল। এটা গামা লেখা উচিত ছিল, ওমেগা লিখ থেকে ডাব্লিউ লিখে ফেলেছে। তো গামা হচ্ছে 20 কিলো নিউটন পার মিটার কিউব, আর ফাইটা তো বলে দিচ্ছে 30 ডিগ্রি, তাহলে আগের অ্যান্সারটা যা ছিল সেমই থাকবে, কারণ ডাটাটা সেমই আছে 220 আর 30 ডিগ্রি। সেখান থেকে তুমি ডেপথ অফ ফাউন্ডেশনটাও পেয়ে যাবে ওই সেম ফর্মুলা দিয়ে। তো এটা গেল সেম অঙ্ক। তারপরে একই 2013-তে আবার ফ্রেম হয়েছিল, দেখো 2013-তে যে ফর্মুলাটা আমি লিখলাম সেই ফর্মুলাটা চেয়েছিল আবার 2013 সেম অঙ্কটাই 2017-তে ছিল, দেখো সেম অঙ্ক। 160 আছে, 10%, 20, 30 ডিগ্রি, 220, যেটা আমি করলাম সেই অঙ্কটাই 2013-তে এসেছিল। তাহলে দেখতে পাচ্ছ একটা টাইপের অঙ্কই সেম বার এসছে। তো এই হচ্ছে ব্যাপারটা। তো তোমরা ভালো করে পড়ো। তো 2007, 2009, 2013 একই টাইপের অঙ্ক এসছে, তো এই অঙ্কটা ভালো করে পড়ে যেও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর আগের যে সাজেশন ভিডিওটা যারা দেখোনি, তো সাজেশন ভিডিওটা অলরেডি তোমরা দেখে নিও। আগের ভিডিওটা সাজেশন ভিডিও দেওয়া হয়েছিল কোনগুলো পড়বো কোনগুলো পড়বো না। আর পেড ব্যাচের নোটস যদি কেউ ইন্টারেস্টেড থাকো পেড নোটস কিনতে, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। আর যারা টেলিগ্রাম গ্রুপে এখনো জয়েন করনি, টেলিগ্রাম গ্রুপে জয়েন করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, আর কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এই ভিডিওটাতে এটুকুই। নেক্সট আমরা তোমাদের নেক্সট যে পরীক্ষা আছে সেই ভিডিও সাজেশন নিয়ে আসবো। তো চলো আজকের মতো এটুকুই।